হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? ওয়েলকাম করছি তোমাদেরকে নতুন আরও একটি ভিডিওতে। তো গ্যাস দেখো, এখানে কিন্তু রয়েছে বেশ কিছু এয়ার ভেহিকেলস, যে ভেহিকেলসগুলোকে তোমাদেরকে এখন আমি এক এক করে ইন্ট্রোডিউস করাবো। তো চলো শুরু করে দেই। তো প্রথমেই কিন্তু আমি এখান থেকে নিয়ে নেব আমি এই ভেহিকেলটি। দেখতে পাচ্ছ, এটি একটি ডলফিন শেপের একটি এয়ারপ্লেন। ওয়াও, দেখতে কিন্তু খুবই ফানি লাগছে দেখো। আর এটি কিন্তু পিঙ্কের মধ্যে রয়েছে, হোয়াইটের কম্বিনেশন। এটি একটি প্লাস্টিকের টয়, খুবই সুন্দর। ওয়াও দেখো, ওহো। তো চলো এটিকে আমি বাস্কেটের মধ্যে রেখে দেব। এরপরে কিন্তু এখান থেকে নিয়ে নেব আমি এই MiG29টি। দেখতে পাচ্ছ, একটি মিলিটারি ভেহিকেল, মিলিটারি শেপ, মিলিটারি ডিজাইন, খুবই সুন্দর এই MiG29। এটি একটি যুদ্ধ বিমান। ওয়াও দেখো গ্যাস, ওহো, খুবই চমৎকার। এই ভেহিকেলটিকে কিন্তু এখন বাস্কেটে রেখে দেব। এরপরেই কিন্তু এখান থেকে নিয়ে নেব একটি রিয়েলিস্টিক একটি এয়ারপ্লেন। ওয়াও গ্যাস দেখো, পুরো রিয়েল একটি এয়ার ভেহিকেলের মতোই দেখতে। ওহো, এটি কিন্তু একটি মেটাল টয়, যার ফলে এটিকে যথেষ্ট রিয়েলিস্টিক মনে হচ্ছে দেখে। তো চলো এবার আমরা এটিকেও একটু উড়িয়ে দেখি। ওয়াও গ্যাস দেখো, পুরো রিয়েল একটি বিমানের মতোই। তো চলো এটিকেও আমরা বাস্কেটে রেখে দেব। এরপরেই কিন্তু এখান থেকে নিয়ে নেব এই হেলিকপ্টারটি। গ্যাস দেখো, কত সুন্দর একটি হেলিকপ্টার। ওহো, এটি কিন্তু খুবই দারুণ দেখতে দেখো। ওয়াও, ব্লুর মধ্যে এখানে কিন্তু হোয়াইটের কম্বিনেশন দেখতে পাচ্ছি আমরা। তো চলো এখান থেকে এটিকে একটু চালিয়ে দেখাবো। ওয়াও গ্যাস দেখো, এটি কিন্তু এভাবে চালানো যায়। ওহো, তো চলো এটিকে কিন্তু বাস্কেটে নিয়ে নেব। এরপরেই কিন্তু এখানে দেখো, এখানে রয়েছে মিনি সাইজের একটি এয়ার ভেহিকেল। আর এটি একটি মিনি সাইজের একটি এয়ারপ্লেন। আর এটি কিন্তু একটি প্লাস্টিকের টয়। গ্যাস দেখো, ইয়েলো কালার, খুবই সুন্দর কালার ফুল এটি। তো চলো এটিকে এখানে রেখে এখন কিন্তু এখানে আমার কাছে আরও বেশ কিছু টয় রয়েছে, যার মধ্যে আমি এখান থেকে নিয়ে নিব আরও একটি হেলিকপ্টার। ওয়াও, এটি কিন্তু দেখো আগেরটি থেকে একটু সাইজে ছোট, বাট কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর দেখো। তো চলো এটিকেও একটু চালিয়ে দেখবো আমরা। ওহো, তো চলো এটিকেও বাস্কেটে রেখে দেই। এরপরেই এখান থেকে নিয়ে নেব আরও একটি MiG29। এটি কিন্তু ইয়েলো কালার, আর এটি কিন্তু বেশ সুন্দর দেখতে দেখো। ওয়াও, তো চলো এটিকে একটু উড়িয়ে দেখি। ওহো গ্যাস দেখো, কতটা সুন্দর দেখতে, কতটা ভালো লাগে এটিকে উড়ানোর সময়। তো চলো এখান থেকে আমরা এই এয়ারপ্লেনটি নিয়ে নেব। দেখো, এটি একটি প্লাস্টিকের টয়। ওয়াও, ওহো হো গাইস দেখো, কত সুন্দরভাবে তোমাদেরকে এটিকে উড়িয়ে দেখালাম। তো এরপরে কিন্তু আরও একটি হেলিকপ্টার আমি এখান থেকে নিয়ে নেব, যেটি হচ্ছে পিঙ্কের মধ্যে ব্লুর কম্বিনেশন। এর পাখার মধ্যে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন কালার। তো খুবই সুন্দর এই ভেহিকেলটিকে এখন কিন্তু আমরা এদিক দিয়ে দেখো। ওয়াও, তো চলো এটিকে বাস্কেটে রেখে দেব। এরপরেই কিন্তু এখান থেকে নিয়ে নেব, এখানে দেখতে পাচ্ছ আরও একটি ডলফিন শেপের একটি এয়ারপ্লেন। এটি কিন্তু ইয়েলো কালার। ওয়াও, আগেরটি ছিল পিঙ্কের মধ্যে হোয়াইটের কম্বিনেশন, আর এখানে রয়েছে ইয়েলোর মধ্যে হোয়াইটের কম্বিনেশন, আর স্টিকার বিভিন্ন কালার রয়েছে। যাই হোক, আমরা এই প্লেনটিকে কিন্তু এখানে রেখে দেব। তো চলো এখান থেকে আরও একটি যুদ্ধ বিমান, যেটি হচ্ছে MiG29। এটিও একটি মিলিটারি ভেহিকেল, আর এটি একটি মিলিটারি প্লেন। দেখতে পাচ্ছ, একটি যুদ্ধ ক্ষেত্রে এই ধরনের বিমানগুলো কিন্তু ব্যবহার করা হয়। তো চলো এটিকে একটু উড়িয়ে দেখি। ওহো গ্যাস দেখো, কতটা সুন্দর লাগে। আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে আজকের এই ভেহিকেল কালেকশনগুলো। তো দেখো, আমার এখানে রয়েছে আজকের শেষ টয়টি, যেটি হচ্ছে একটি হেলিকপ্টার। গ্যাস দেখো, এটি কিন্তু পিঙ্কের মধ্যে ব্লু রয়েছে,
আর এটি দেখতে খুবই সুন্দর লাগছে, বিগ সাইজের একটি হেলিকপ্টার। তো এটিকে কিন্তু এখানে রাখবো এবং উড়িয়ে দেখবো বা চালিয়ে দেখবো। ওয়াও! তো গাইস দেখো, বলতে বলতে সকল এয়ার ভেহিকলগুলোকে তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিয়েছি এবং একটু চালিয়েও দেখিয়ে দিয়েছি। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই বাই।